এই দিকটা দিয়ে কিছুতেই যাওয়া গেল না। লাস্টে আমি রুট চেঞ্জ করে এই দিক দিয়ে যাচ্ছি। এই দিকটাতে পুরো বরফটা গলে গেছে, বাট ওই দিকটাতে দেখুন পুরো এত বরফ রয়েছে। আর যেহেতু এটা গলতে শুরু করেছে আর প্রচণ্ড স্লিপারি হয়ে গেছে, তাই এখন আমি এই দিক দিয়ে ঘুরে ঘুরে এখন বাস স্ট্যান্ডে যাব। এই দিকটা দিয়ে আমি যাচ্ছি ঘাসের উপর দিয়ে মরমর করতে করতে। আর এই দিকটা তো স্লিপারি হয়ে গেছে পুরো। পরিষ্কার হয়েছে, কিছু কিছু জায়গায় এখনো বরফ জমে আছে, তাই জন্য এই অবস্থায় গাড়ি চালানোটা খুবই রিস্কি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।